আদা নিলে 4000 তো দিবি। তোর বাকি আছে আল্লাহ দর্শক দেখেন মরিচের গাছ তুলে আনা হয়ে ভোটা হচ্ছে পানির আজকে না অলরেডি পচে গেছে অর্ধেক কেউ কেউ করছে মান্নানটা করছে আমার একবার ডুবে গেছিল চলে গাছ বাইরে বসে লেছিল এরে ওই হিসাবে এখন এসে করে করলে বলে হবি এলে গাছ এখনই পচে যাচ্ছে আরো 4-5 দিন তো থাকবি পানি কোন হিনি পানি এই পানি খারাই কমে আলের উপরে আছে ছবি তুলে দিয়ে কো সে গেছে না হাবং মারে হলে দিল এরে 1 মাস লাগবে এই পানি জাতি ওত্রে গাছ বিলে 6-7 দিন এলে খুব উঠে যাবে আমাদের ধান কাটাকে পড়তে লাগান লাগবে এখন দিয়ে কয় টাকা যাই ওটাই লাভ এনে লস করা থেকে ইন্ডিয়া থেকে তো পানি না আসবে না তাহলে মানে করতে না রাখি যাই বিগুন মোবাইল করলে এত নাই ধনি পারে ওরা কি ভাই এলে স্যার এখন বলি আমি আগলা তুলে দিবে এই সর্বনাশ দি এখন আসে ওরে ইয়া কোনি পারে ওরা বাদ খাইলে এক সেকেন্ডের মধ্যে চলে আসে ওরা শেষ করলো খালি মোবাইল করাচ্ছে আমি বাদ থাকি দুই একটা আমার কাছে তুলে এনে দিকে তুলে কালকে